আসসালামু আলাইকুম। তো আরেকগো ভিডিও দিয়েছি আমি এবার লিঙ্কন গাড়ি এবার মধ্যে সমস্যা লিঙ্কন গাড়ি এবার মধ্যে মিসফায়ার করতো। ওকে, তো আমি স্মোক টেস্ট করছি। স্মোক টেস্ট করার মধ্যে তখন কি লিখ নেই, ইনটেক মেরে হলে লিখ নেই, কিন্তু ইয়ার মাসের পরে যদি লিখতে হয় ইনটেক মেরে হল তাহলে গাড়ি মিসিং করিব। তো আমি ব্যাগিং সাইড করছি, এটা ইনটেক মেরে দিক সাইড করি পেলাই হ্যাঁ এবার করলি দুমদি লিখ নেই। ওকে, তো গাড়ির সমস্যা হলে কি এই তো ট্রান্ডেস্টার আছে এইও দেখতে লাগুন এবে কয়লর ট্রান্ডেস্টার। ওকে, তো ইবে আই খোলা হয় সকেটে খোলা হারানোর পরে গাড়ি মিসিং করতো। তো এখন আইবে লাগাই দিই, আল্লাহ দিলে গাড়ি ঠিক হয়ে গিয়ে। ওকে গাইস, সালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিবেন, শেয়ার করবেন, কমেন্ট করিবেন। তো আরও ওনারা হাজ ফাইভের নতুন হাজর সমস্যা হইবে সমাধান হইবে ভাইবেলাই আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ওকে গাইস, সালামু আলাইকুম।